সফলতা পেতে গেলে আপনাকে অনেকটা পথ পাড়ি দিতে হবে। সেখানে অনেক বাধা বিপত্তি আসবে, অনেকজনের কথার সম্মুখীন হইতে হবে, অনেক ধরনের কাটার আঘাত পাইতে হবে। সব কিছুকে নিজের হাতে হাসির মুখে আগাছার মতো উপড়ে ফেলতে হবে এবং নিজের লাইফটাকে নিজের এনজয় করতে হবে, নিজের মনটাকে বোঝার ক্ষমতা রাখতে হবে এবং নিজের সফলতার দিকে অগ্রসর হইতে হবে। তাহলেই মাত্র আপনি সফলতা অর্জন করতে পারবেন। সফলতা অর্জন করা মানে নিজেকে প্রতিষ্ঠিত করা।